প্রিন্টিং মেশিন আবিষ্কারের পর থেকেই প্রয়োজনীয় সকল ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে 2D প্রিন্টিং নানান কাজে ব্যবহার করা হচ্ছে। প্রিন্টিং জগতে আরও উন্নতি করার লক্ষ্যে বিজ্ঞানীরা 3D প্রিন্টার তৈরির জন্য দীর্ঘ সময় ধরে রিসার্চ করেছেন। এরই ধারাবাহিকতায় আবিষ্কার করেছে 3D প্রিন্টার। আজকে আমরা এই 3D প্রিন্টার সম্পর্কে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না। 3D প্রিন্টিং টেকনোলজি বর্তমান সময়ে এনেছেন এক আমূল পরিবর্তন। বিভিন্ন টুলস এবং টয়েস থেকে শুরু করে বডি পার্টস পর্যন্ত রেপ্লিকেট অবজেক্ট প্রডিউস করার প্রসেসকে পুরোপুরি বদলে দিচ্ছে। 3D প্রিন্টিং এমন একটি প্রসেস যা অ্যাডিটিভ ম্যানুফ্যাকচারিং হিসেবে পরিচিত, যেখানে অবজেক্টগুলোকে লেয়ারের মতো লেয়ার করে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়। এডিটিং ম্যানুফ্যাকচারিং এর মাধ্যমে ডিজাইনাররা মেশিন, এরোপ্লেন এবং কার এর কমপ্লেক্স পার্ট তৈরি করতে পারে এই প্রযুক্তির মাধ্যমে। এখন কনজিউমার ফ্রেন্ডলি 3D প্রিন্টারগুলো এই এডিটিভ ম্যানুফ্যাকচারিং প্রযুক্তিকে বাড়িতে থেকে বিজনেসের সব জায়গায় জনপ্রিয় করে তুলেছে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এলো এই 3D প্রিন্টিং এবং এর আইডিয়া। প্রথম 3D প্রিন্টিং ডিটেক্ট করা হয় 1980 সালে, আর সেটি ছিল জাপানে। হিডো কোডামা নামের এক ব্যক্তি একটি র্যাপিড প্রোটোটাইপিং সিস্টেম ডেভেলপ করেন, যার মাধ্যমে লেয়ারের পর লেয়ার দিয়ে যে কোনো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করা সম্ভব ছিল, যা সে সময়ের জন্য ছিল খুবই অবিশ্বাস্য। জানলে খুবই অবাক হবেন যে এর মাত্র কয়েক বছর পর চার্লস হাল নামের একজন আমেরিকান কাঠমিস্ত্রি এই 3D প্রিন্টিং ডেভেলপ করে। হাল কাজ করার সময় বারবার ফার্নিচারের ছোট ছোট পার্ট বানাতে বানাতে বিরক্ত হয়ে গিয়েছিলেন তিনি। এ সমস্যার সমাধান করতে তিনি নিজে উদ্যোগ নিয়ে একটি সিস্টেম ডেভেলপ করলেন, যাতে ফটোসেন্সিটিভ ব্যবহার করে একটি অবজেক্ট থেকে লেয়ার বাই লেয়ার ম্যাটেরিয়াল ব্যবহার করে অটোমেটিক অসংখ্য সিমিলার প্রোডাক্ট বানানো যায়। পরবর্তীতে 1988 সালে হালের কোম্পানি প্রথম কমার্শিয়াল 3D প্রিন্টার SL1 নামে রিলিজ করে। সে সময় এর দাম ছিল $3 লক্ষ, যা সে সময় সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে ছিল। তবে বর্তমানে 3D প্রিন্টিং এর দামে এবং ফাংশনে অনেক পরিবর্তন এসেছে। কখনো কি আপনার মাথায় এসেছে কিভাবে কাজ করে এই 3D প্রিন্টার? এটি কোনো ম্যাজিক নয় ঠিকই, কিন্তু এর ফাংশনিং খুবই স্ট্রেট এবং সূক্ষ্ম। 3D প্রিন্টিং এর ফার্স্ট স্টেপ হলো যে অবজেক্টটি আপনি প্রিন্ট করতে চান তার ব্লুপ্রিন্ট তৈরি করা। এই কাজে আপনি মডেলিং সফটওয়্যার ব্যবহার করে আপনার ইচ্ছা মতো ডিজাইন ক্রিয়েট করতে পারবেন, অথবা আপনি কিছু ওয়েবসাইট যেমন থিংভার্স, শেপ ওয়েব ভিজিট করে সিমিলার অবজেক্ট এবং 3D মডেল দেখতে পারবেন। একবার ডিজাইন তৈরি হয়ে গেলে এর পরের স্টেপ হলো ডিজাইনটিকে প্রিন্টারে পাঠানো। কিছু প্রিন্টারের পেছনে একদম ট্রিং এর মতো রিমুভাল বায়োপ্লাস্টিক স্পুলস থাকে, যা রিমুভ করা যায়। যখন প্রিন্টার ডাটা রিসিভ করে, এটি ম্যাটেরিয়ালগুলো এটি টিউবের থ্রুতে গলিয়ে ফেলে এবং একটি প্লেটে ডিপোজিট করে, যেখানে গলিত ম্যাটেরিয়ালগুলোর সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। 3D অবজেক্টগুলো সাধারণত লেয়ারিং এর মাধ্যমে ক্রিয়েট করা হয়। প্রিন্টারগুলো প্রতিবার একটি করে লেয়ার দেয় যতক্ষণ না পর্যন্ত পুরো স্ট্রাকচার কমপ্লিট হয়। 3D প্রিন্টারে ইউজ হওয়া সবচেয়ে কমন ম্যাটেরিয়াল হলো প্লাস্টিক, কিন্তু অনেক সময় অন্যান্য ম্যাটেরিয়াল ব্যবহার করেও অনেক নিখুঁত এবং অসাধারণ প্রোডাক্ট তৈরি করা হয়, যার কোয়ালিটি সাধারণ খেলনা অথবা টুলসের চেয়ে অনেক ভালো। 3D প্রিন্টিং ফুড এখন খুব পপুলার হচ্ছে। মেডিকেল ওয়ার্ল্ডে ডাক্তাররা বায়োম্যাটেরিয়ালস টেস্ট করছেন রিজেনারেটিভ মেডিসিন তৈরি করার জন্য। রিজেনারেটিভ মেডিসিন হলো এমন একটি প্রসেস যার মধ্য দিয়ে হিউম্যান সেলকে কপি করে সিমিলার সেল তৈরি করা অথবা রিপ্লেস করা যায়। ডাক্তাররা পেশেন্টের সেল ব্যবহার করে স্মল হিউম্যান বডি পার্ট যেমন কান, নাক 3D প্রিন্ট করছে। এভাবে মেডিকেল ওয়ার্ল্ডে হিউম্যান অর্গান ট্রান্সপ্লান্ট হয়ে গেছে আরও সূক্ষ্ম এবং নিখুঁত। রিসেন্টলি চায়না একটি জায়ান্ট 3D প্রিন্টার মাত্র একদিনে 10টি বাড়ি প্রিন্ট করেছে, এবং প্রতিটি বাড়ির পেছনে খরচ হয়েছে মাত্র $5000। বুঝতেই পারছেন 3D প্রিন্টিংয়ে কত অল্প খরচ এবং সময় দরকার হয়। বর্তমানে বিভিন্ন রেঞ্জের 3D প্রিন্টার কিনতে পাওয়া যায় বাজারে। $300 থেকে $20,000 মধ্যে আপনি বিভিন্ন সাইজে এবং ডিজাইনের 3D প্রিন্টার কিনতে পারবেন। আর বাংলাদেশে এর জিনিস কিনতে হলে আপনাকে গুনতে হবে কমপক্ষে $50,000 টাকা। তবে এমন অনেক 3D প্রিন্টার রয়েছে যার দাম পড়বে লাখ টাকারও বেশি। নিঃসন্দেহে 3D প্রিন্টিং একটি অভাবনীয় উদ্ভাবন, কিন্তু এর পাশাপাশি এই প্রযুক্তির কিছু খারাপ প্রভাব আছে যা আমাদের জানা খুবই প্রয়োজন। ধরুন, সব প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং 3D প্রিন্টিং এর মাধ্যমে হচ্ছে, এতে করে নতুন প্রোডাকশনের জন্য সময় এবং খরচ কম হবে, যার ফলে একদিনে যারা ম্যানুয়ালি অর্থাৎ লেবারের মাধ্যমে প্রোডাক্ট তৈরি করত তারা তাদের লেবারদের মেশিন দিয়ে রিপ্লেস করবে, যার ফলে অসংখ্য মানুষ হয়ে যাবে বেকার। আবার রিসেন্টলি 3D প্রিন্টিং শুধুমাত্র প্লাস্টিক
মেটাল, সিরামিকের মাধ্যমে অবজেক্ট তৈরি করছে। প্লাস্টিক হলো এর অন্যতম ম্যাটেরিয়াল। আমরা সবাই জানি প্লাস্টিক কত ক্ষতিকর। 3D প্রিন্টিং প্লাস্টিক ইউজ বাড়াচ্ছে, এর মাধ্যমে পরিবেশের উপর এক বিরূপ প্রভাব পড়বে। যদিও 3D প্রিন্টিং ব্যবহার করে মানুষ অনেক কাজ করছে যা জীবনকে সহজ করে তুলছে, কিন্তু হিউম্যান টিস্যু রিপ্লেসিং এর মতো কিছু সেন্সিটিভ কাজ করতে পারে 3D প্রিন্টিং। কেউ ইলিগেল কোনো কাজে এই প্রযুক্তি ব্যবহার করলে এর ফলাফল কতটা ভয়ঙ্কর হতে পারে তা আজ আপনার আমার ধারণার বাইরে। তবে সব কিছুর ঊর্ধ্বে 3D প্রিন্টারগুলো অনেক পপুলার হচ্ছে। 3D প্রিন্টারের 4.4 বিলিয়ন মার্কেট বর্তমানে গিয়ে দাঁড়িয়েছে $10 বিলিয়ন। এটা আন্দাজ করা যায় যে 2030 সালের মধ্যে এই 3D প্রিন্টিং এর নেট প্রফিট $21 বিলিয়ন গিয়ে দাঁড়াবে। এ থেকেই বোঝা যাচ্ছে যে বর্তমান যুগে এই প্রোডাকশন দুনিয়ার এক অতি পরিচিত নাম হলো 3D প্রিন্টিং। আজ এই পর্যন্তই। এমনই আলোর দিশা নির্দেশক নতুন কোনো টপিকস নিয়ে দ্রুতই আপনাদের সামনে হাজির হব আমরা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের কমেন্টস করে জানাতে থাকুন নতুন কোন কোন বিষয়ের উপর আপনারা ভিডিও চান। আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।